everyone, you guys must be thinking যে আমি নাই কিন্তু আমার ভয়েস শোনা যাচ্ছে and আমি সামনে নাই কেন? Because guys, আমি লাইফে ফার্স্ট টাইম আমার চুল অনেক ছোট করে কেটে ফেলছি. So I really don't know how am I looking. So let's do the countdown and you guys tell me in the comment section below যে আমাকে এত ছোট চুলে কেমন লাগছে. So 1 2 3 Ta-da! So this is the first time আমি আমার চুল এত ছোট করে কেটেছি. আমি আমার চুল usually medium length or long hair টাই প্রেফার করি, but this is the first time আমার চুল এত ছোট. I don't know মানে কেমন লাগছে. আমার কাছে ভালো লাগছে. Till then I'm happy because this is something new. I wanted to try this. So তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে. And আজকে আমি মোটামুটি একটা ব্লগ করছি অনেকদিন পর, অ্যান্ড আজকের ব্লগে থাকবে যে আমি কিভাবে ডিসিশন নিলাম যে চুলটা কাটবো অ্যান্ড এভরিথিং। মেকআপ করতে করতে সেই গল্প শোনাবো, এবং আজকে আমি মেকআপ করছি কারণ আমি হচ্ছে ডিনারে যাবো আমার ফ্যামিলির সাথে। সো আজকে এই গল্প করি আমরা অ্যান্ড মেকআপ করি, রেডি হই। তোমাদেরকে যদি কোনো ধরনের কোনো ইনফরমেশন তোমরা চাও মেকআপ রিলেটেড, ইউ গাইজ ক্যান আস্ক মি ইন দ্য কমেন্ট সেকশন বিলো। সো আর দেরি না করে লেটস গেট স্টার্টেড গাইজ। সো আজকে মেকআপ লুকটা অনেক সিম্পল থাকবে। আমি একটু একটু করে মেকআপটা কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, এবং আমি আমার চুল কাটার কাহিনীটাও তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে ডিসাইড করলাম যে সাডেনলি আমি আমার চুল কেটে এত ছোট করে ফেলবো ফর দ্য ভেরি ফার্স্ট টাইম। সো আমি অনেক এক্সাইটেড। কয়দিন হয়েছে আমি চুল কেটেছি? আই গেস 2-3 দিন হবে আমি এই ব্লগটা শুট করছি। ব্লগ কবে আপলোড করবো আই ডোন্ট নো, আইল ট্রাই টু ডু ইট অ্যাজ সুন অ্যাজ পসিবল। আচ্ছা, সো ফেসের মেকআপের জন্য আমার ফেস অলরেডি লাইক ক্লিনসড অ্যান্ড ময়শ্চারাইজড, বাট আমি আরেকটু ময়শ্চারাইজার নিব। ফাউন্ডেশনটা নিয়েছি এটা, এবং এই ময়শ্চারাইজারটা ইউজ করব। আমি 1 পাম্প ফাউন্ডেশন নিয়েছি আর একদম অল্প একটু ময়শ্চারাইজার নিব। ইয়েস, সো 1 ড্রপ অফ ফাউন্ডেশন অ্যান্ড ময়শ্চারাইজার, অ্যান্ড এই দুইটাকে মিক্স করব সুন্দর করে। মিক্স করে আইল অ্যাপ্লাই ইট অন মাই ফেস। আচ্ছা, আমার ভয়েসটা ক্র্যাক, সো এই ভিডিওর ভয়েসটা মনে হয় খুব একটা ভালো লাগবে না, খুব একটা সুদিং লাগবে না। আই এম এক্সট্রিমলি সরি ফর দ্যাট, জাস্ট বিয়ার ইট উইথ মি গাইজ, আই এম সরি। সো চুল কাটার ডিসিশন আমি হচ্ছে কয়েকদিন আগে ভেবেছি যে আমার চুলটা লম্বা হয়ে গেছে, আই নিড টু লাইক গিভ ইট আ শেপ। আমি একটু একটা লেয়ার কাট দিব অ্যান্ড এভরিথিং, অ্যান্ড দেন যেই কথা সেই কাজ, আমি লেয়ার কাটতে চলে গেলাম। অ্যান্ড দেন লেয়ার কাটটা করার পর আমার যেই হেয়ার কাটটা ছিল আমি সেটার একটা ছবি শেয়ার করব। ওই হেয়ার কাটে আমি একটা ভিডিও করেছি, তোমরা আমাকে জানাবে হ্যাঁ ওই হেয়ারটা ভালো লাগতেছিল নাকি এটা বেশি ভালো লাগতেছে। যদিও এমন না যে আমি চুল ছোট মানে রাখবো রেগুলার, আই রিয়েলি লাইক মাই মিডিয়াম টু লং হেয়ার। এইবার আমি আমার কি ভূতে আমাকে ধরছে, আই হ্যাভ জিরো আইডিয়া। আমি জাস্ট মন চেয়েছি আমি গিয়ে চুল এতটুকু করে চলে আসছি। সো যেই কথা সেই কাজ, ভাবলাম চুলটাকে শেপ দিব। চুল শেপ দিলাম, দেওয়ার পর আই হ্যাড টু অ্যাটেন্ড আ ওয়েডিং। ওই দিনই আমি গিয়ে বিয়ের দাওয়াত খেলাম অ্যান্ড এভরিথিং, অ্যান্ড আই ওয়াজ কোয়াইট হ্যাপি। কিন্তু তারপর না আমার হঠাৎ করে মনে হলো যে আচ্ছা ঠিক আছে, চুলটা সুন্দর হয়েছে, ভালো লাগতেছে, কিন্তু ওয়াই নট, লেটস মেক ইট শর্ট। আমরা কনসিলার দিচ্ছি। কনসিলারটা আমার আজকে মেকআপটা আমি খুবই লাইট রাখবো, আমার না খুব মানে হেভি কিছু করার ইচ্ছা নেই। সো আই এম জাস্ট গোনা কিপ ইট ভেরি সিম্পল, লাইক দ্য রেগুলার লুক আমি যেটা করি। আর আমি মনে হয় মানে চুল কাটার পরে এই প্রথম সালোয়ার কামিজ পরে বের হয়েছি, মানে আই হ্যাভ জিরো আইডিয়া আমি কিভাবে স্টাইলিং করবো অ্যান্ড এভরিথিং, বিকজ আমি সবসময় আমার মিডিয়াম টু লং হেয়ারে এত বেশি অভ্যস্ত, মানে আই ওয়াজ ইউজ টু দ্যাট। সো আই রিয়েলি ডোন্ট নো। তোমরা থাকো আমার সাথে, দেখো কিভাবে কি করি, আজকে কি করা যায়। ও ব্যাক টু দ্য চুল কাটার স্টোরি। অ্যান্ড দেন আই ওয়াজ লাইক ইন দ্যাট ডিলেমা, কি করব না করব। অ্যান্ড আবার চিন্তা করতেছিলাম যে আচ্ছা মাত্রই তো চুল কেটে আসছি, সো ওইটা কয়েকদিন বড় হোক, একটু একটু ওই স্টাইলে থাকি। কিন্তু তারপর আমার মনে হলো যে আচ্ছা চুলটা তো ছোটই হয়েছে, তো আরেকটু ছোট করতে চাইতেছি, দেন ওয়াই নট। আমি অনেক ওভার থিঙ্ক করি সবকিছু নিয়ে, কোনো একটা ডিসিশন আমি ইজিলি নেই না, আর আমাকে অনেক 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 চিন্তা করতে হয়। তো সেদিন চিন্তা করতে করতে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, জীবনে কিচ্ছু নাই, লেটস এক্সপ্লোর করি না এই চুল ছোট, বাট ফার্স্ট টাইম আই গেস আই ক্যান ফিগার ইট আউট যে কিভাবে কি করা যাবে। বিকজ অ্যাজ ইউ গাইজ নো যে আমার শুট থাকে অ্যান্ড এভরিথিং, সো দেখা যায় যে একটা মিডিয়াম লেন্থের হেয়ার ইজ মোর প্রেফারেবল ফর দ্য শুট অ্যান্ড এভরিথিং। আর কিছু না, সেদিন অফিস শেষ করে আল্লাহর নাম নিয়ে গিয়ে আমি সুন্দর মতো চুলটা কেটে আসছি।
তো আমি হচ্ছে যে হেয়ারটা চাইছিলাম ওটা আরেকটু বড় ছিল, লাইক এতটুকু আসতো। এটা তো এখন একদম গলা পর্যন্ত, ঘাড় পর্যন্ত, এটা আরেকটু লম্বা ছিল। কিন্তু উনি হচ্ছে শুরুতেই ধরে আমার চুলগুলা একদম ঘেচাং ঘেচাং করে এতগুলো চুল কেটে ফেলছে। এন্ড আই ওয়াজ লাইক হোয়াট। পরে ওনাকে বললাম যে আপু আমি তো এত ছোট আপনাকে ছবি দেখাই নাই, আপনি এত ছোট করে ফেলছেন শুরুতেই, মানে চুলটা তো একটু আস্তে আস্তে করে একটু একটু করে কাটা দরকার ছিল, ছোট ছোট করে, মানে একবারে ধরে আপনি এতগুলো চুল কেটে ফেলছেন। পরে উনি কতক্ষণ আমার সাথে আর্গিউ করলো, না আপু আপনি তো এতটুকুই দেখাইছেন, আপনি তো এর চেয়েও ছোট দেখাইছেন, আমি তো বড়ই রাখছি, এটা সেটা। আমি ভাবলাম থাক ওনার সাথে আর কথা না বাড়াই, এমনিতেও মানে ছোট করতেই চাইছি, হয়তো আরেকটু বেশি ছোট হয়েছে, ইটস ওকে, এমনিতেও চুল তাড়াতাড়ি বড় হয়। 2 মাস লাগবে, হয়তো 2-3 মাস লাগবে চুল আবার ব্যাক টু দ্য প্যাভিলিয়ন। সো ইয়া, আর এই চুল কাটার গল্প করতে করতে আমি মাঝখানে আমার আইব্রোটা করে আসছি অফ ক্যামেরা, বিকজ আমার অন ক্যামেরা আইব্রো করতে অনেক ঝামেলা লাগে। সো অফ ক্যামেরা আইব্রো করে আসছি। আমি চোখটাকে খুব নর্মাল রাখবো, চোখে হয়তো একটু আইলাইনার দিব, অ্যান্ড আই উইল জাস্ট কিপ ইট নর্মাল। আইলাইনার দিব নাকি কাজল দিব বুঝতেছি না, দেখি আমি কি দেওয়া যায়। ওই কি পারতো, এখন আমি আইলাইনারই দিব। অনেকদিন ধরে, লাস্ট কয়েকদিন ধরে খালি কাজল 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 দিচ্ছি। সো ইউ গাইজ উইল বি বোর্ড উইথ দ্যাট, আমি নিজেও বোর হয়ে গেছি। তো আজকে এই আইলাইনারটা দিব। আইলাইনারটা হচ্ছে ববের আইলাইনার, আমি এটা নতুন কিনছি, বাট ইটস রিয়েলি গুড। যারা মনে করো নতুন আইলাইনার দেও বা আইলাইনার দিতে একটু প্রবলেম ফেস করো, ইটস পেন আইলাইনার। আমি সবসময় ল্যাকমের আইলাইনার দিই, ছোটবেলা থেকে ওইটা দিয়েই বড় হয়েছি। তো ভাবলাম এবার একটা পেন আইলাইনার কিনি। এইটার টিপটা অনেক সুন্দর। আমি এখন কথা বলবো না কতক্ষণ, বিকজ ইটস লাইক লেটস গিভ ইট এ শট। কি ঘোড়ার ডিম যে আমি করছি, মানে লিটারালি ঘোড়ার ডিম করছি আমি একটা। আই ক্যান ডু এভরিথিং। এই আইলাইনার দিতে গেলে আমার জীবনটা শেষ হয়ে যায়। আই স্টিল কুডন্ট বি প্রো অ্যাট ইট। আচ্ছা এই পাশেটা ট্রাই করি, ওই পাশেটা নষ্ট হয়ে গেছে, ওটা আমি পরে ফিক্স করতেছি। বাম চোখটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে। এবার এটাকে একটু যাতে আনতে হবে, সো আমি একটু অফ ক্যামেরায় করি। যেই দিন ভিডিও করতে বসবো ওই দিন আল্লাহর দুনিয়ায় এত সাউন্ড, এত কিছু। অন্য অন্য সময় এভরিথিং উইল বি পিসফুল, আমি ভিডিও করতে আসলে দুনিয়ার যত সাউন্ড সবকিছু। আচ্ছা আমি আইলাইনার ফিক্সড করে আসছি অফ ক্যামেরা, বেশি ঝামেলা হয় না। সো আইলাইনার ডান। আমি অল্প একটু ব্রঞ্জার অ্যাপ্লাই করতেছি, কারণ অ্যাজ আই সেড আই ওয়ান্ট দ্য লুক টু বি ভেরি ন্যাচারাল। বাট অনেক সুন্দর একটা ইয়ে হয়েছে আমার, ডাবল চিন হয়েছে। 3 কেজি ওজন বাড়ছে মাত্র আমার। এখন আমি ওভারওয়েট না, স্টিল আই গট দিস ব্যাড ডাবল চিন। আচ্ছা তো গেল কন্ট্রোল ডান। একটু ইয়ে করব, ব্লাশ অ্যাপ্লাই করব। ব্লাশের জন্য অবভিয়াসলি আমার টেকনিক্যাল এই প্যালেটটা খুব পছন্দ। আমি লিটারালি ব্লাশ সামটাইমস আমি 4টা কালার একসাথে নিয়ে গেছি অ্যাপ্লাই। আমার মানে আই ডোন্ট গো সামথিং পার্টিকুলার, অ্যান্ড সো আ লিটল বিট এখান পর্যন্ত নিয়ে যাই ব্লাশটাকে, অ্যাজ ইটস ট্রেন্ডিং। রিসেন্ট পারচেজের মধ্যে দিস ইজ সামথিং আমি বলবো যে আমি মানে কি বলবো খাজানা খুঁজে পাইছি, ব্যাপারটা এরকম। মানে সব ব্রাউন গার্লের ড্রিম লিপস্টিক। দিস ইজ ওয়ান লিপস্টিক দ্যাট এভরিওয়ান শুড হ্যাভ ইন দেয়ার লাইক ব্যাগ। সো এটা হচ্ছে নির্বাণা ডাস্কি ওয়াইন। এই শেডটা খুবই সুন্দর, লেট মি অ্যাপ্লাই ইট। আই এম আ ব্রাউন গার্ল, সো ইউ গাইজ গনা গেট অ্যান আইডিয়া যে কেমন লাগে। সো এই লিপস্টিকের first thing first, it's not only the color, that texture, oh my god, it's so creamy, it's so amazing. And এটার একটা smell, it's not fragrance free, but the smell, you feel like eating this lipstick, it's so amazing. আমার অনেক পছন্দ। আমার রিসেন্ট মানে আমি মনে হয় এটা কিনছি 1 সপ্তাহ হয়নি, আমি অর্ধেক লিপস্টিক দিয়ে ফেলছি। আই অ্যাপ্লাই ইট লিটারালি এভরিডে। দিস ইজ অ্যামেজিং, অনেক অনেক অ্যামেজিং। নির্বাণার আমি শেড নাম্বারটা একবার বলে দিচ্ছি, ডাস্কি ওয়াইন। মেকআপ ডান, লেটস সি হোয়াট আই ক্যান ডু উইথ দ্য হেয়ার। আমি হয়তো একটু স্ট্রেট করবো, আমি চুলটা স্ট্রেট করে কামিং ব্যাক টু ইউ গাইজ। সো আমি আমার চুলটাকে একটু স্ট্রেট করছি, অ্যান্ড এখানে একটু প্যাঁচা একটা ক্লিপ মারছি। I guess I'm looking pretty. I wanted to look this cute, and yeah,
দিস ইজ দ্য লুক গাইস। এখন আমি অলরেডি হচ্ছে একটু কানে একটু দুল পরছি। এরপর আম্মুকে নিয়ে আমি রওনা দিলাম সীমান্ত সম্ভারের দিকে। আজকে সীমান্ত সম্ভারে যাচ্ছি। আপু আর মানহা অলরেডি সেখানে আছে বাবুল্যান্ডে। সো ওরা যেহেতু বাবুল্যান্ডে ছিল, আমি বললাম আমি আম্মুকে নিয়ে একটু বসি, টুকটাক কিছু ড্রিঙ্কস খাই, যেহেতু এরপরে ডিনার করতে যাব। সো আম্মুর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিলাম এবং ওদের কাছ থেকে আমি অর্ডার দিলাম হচ্ছে বাটার স্কচ শেক। সো আম্মু ওয়াজ হ্যাভিং হার কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড আমার শেকটা তারপর আসলো। বাটারস্কচ শেকটা খুব মজা ছিল। আমি অনেকদিন পরে মনে হয় এত মজার একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। আমি লাস্ট যে কয়েকবার সীমান্ত সম্ভার বা সীমান্ত স্কোয়ার খাওয়া দাওয়া করেছি, আই ডিডন্ট লাইক দেয়ার ফুড। জাস্ট দ্য বোবা ওয়াজ মিসিং। বোবাটা থাকলে একদম ইট উড হ্যাভ বিন অ্যামেজিং। তো এরপর মানহা চলে আসলো। আমরা টুকটাক এখানে ঘোরাফেরা করার পর রওনা দিলাম। সুলতান ডাইনে যাবো আজকে ডিনার করতে। দিয়ে কিছু টুকটাক জুয়েলারি শপিং করলাম এন্ড আমরা চলে আসলাম এখানে। এই হচ্ছে মানহা, এটা আপু এন্ড আশফাক। দে গেট ভেরি অকওয়ার্ড। এদের দিকে ক্যামেরা ঘুরালে অকওয়ার্ড হয়ে যায়। পরে আম্মুকে বলতেছিলাম যে আম্মুকে অনেক সুন্দর লাগতেছে। ডু ইউ গাইস থিঙ্ক যে আমাকে আম্মুর মতো লাগে? I don't think so না, আম্মু অনেক বেশি সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল মমস আর রিয়েলি বিউটিফুল। সো এরপর আমাদের খাওয়া চলে আসলো। আমরা হচ্ছে খাবারে অর্ডার করেছিলাম হচ্ছে কাচ্চি বাসমতি 1:2। অনেস্টলি স্পিকিং গাইজ, দ্য ফুড লুকস রিয়েলি গুড, বাট আমার ভালো লাগে নাই। জানি না সুলতান ডাইনের খাবার মানে কোয়ালিটি ড্রপ করছে নাকি আমারই কালকে লাক খারাপ ছিল। খাবারটা একদম ঠান্ডা ছিল, ইট ওয়াজ রিয়েলি গ্রিসি, মানে আমার একদমই ভালো লাগে নাই। সো তোমরা যারা রিসেন্টলি সুলতান ডাইনে গেছো ডু লেট মি নো, হ্যাঁ, যে আমারই কালকে কপাল খারাপ ছিল নাকি, নাকি ওদের খাবার আসলেই নষ্ট হয়ে গেছে। আমার ভালো লাগে না। আমি খুবই অল্প একটু খাবার নিয়ে কোনো রকম খাইছি। অ্যান্ড ওদের বোরহানিটা আমরা অর্ডার করছিলাম। বোরহানিটাও ইট ওয়াজ রিয়েলি স্পাইসি, আমার গলা জ্বলতেছিল। আম্মুকে জিজ্ঞেস করলাম, আপুকে জিজ্ঞেস করলাম, দে অলসো এগ্রিড যে না, খাবারটা আগে থেকে একটু ভালো না, একটু খাবার ভালো হয় নাই। তো এরপর আমি আর মানহা কতক্ষণ ঢং করলাম এন্ড দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম বাসার দিকে। ধানমন্ডির রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে আমি আজকে ব্লগটা শেষ করছি। থ্যাংক ইউ সো মাচ গাইজ ফর ওয়াচিং দ্য ভিডিও অ্যান্ড ডু লেট মি নো তোমরা যদি আর ব্লগ দেখতে চাও।